আজকে দেখাবো আমরা পিভিসি ট্যাঙ্ক লিকেজ কিভাবে রিপেয়ারিং করা হয়। দেখতে থাকুন। এই আমাদের পিভিসি ট্যাঙ্ক 3000 লিটার পিভিসি ট্যাঙ্ক। এই যে পিভিসি ট্যাঙ্কের গোড়া দিয়ে জল লিক করছে, দেখতে পাচ্ছেন জল জমে গেছে। এই ট্যাঙ্কে আমরা রিপেয়ারিং করব। কিভাবে রিপেয়ারিং করছি দেখতে থাকুন। এই যে আমাদের দুটো 3000 লিটারের পিভিসি ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, পুরো জল জমে গেছে লিকেজ হয়ে। এই যে দেখেছেন পিভিসি ট্যাঙ্কের জয়েন্ট থেকে লিকেজটা হচ্ছে। এই জয়েন্টটা আমরা রিপেয়ারিং করব। এই জয়েন্টগুলো রিপেয়ারিং করার কীভাবে হচ্ছে দেখতে থাকুন। এই দুটোই ট্যাঙ্ক কিন্তু 3000 লিটারের, দুটো 6000 লিটার ট্যাঙ্ক। এই যে ফার্স্টে আপনারা কি করবেন, ট্যাঙ্কটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন ট্যাঙ্কের নিচে ভেতরে, যাতে জল না থাকে এবং সুন্দরভাবে ক্লিয়ার করে পরিষ্কার করে নেবেন, জল যাতে না থাকে একদম। দেখতে থাকেন, আমরাও পরিষ্কার করে নিয়েছি। এইভাবে আপনারা যদি করতে চান তাহলে এইভাবে পরিষ্কার করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের পরিষ্কার করা কমপ্লিট। এবার আমরা রিপেয়ারিং করব। এই হলো আমাদের এমসিল। এই এমসিল দিয়ে আমরা ট্যাঙ্ক রিপেয়ারিং করব। দেখতে থাকুন কিভাবে এমসিল দিয়ে ট্যাঙ্ক রিপেয়ারিং করছি। দেখছেন এমসিল, আপনারা এমসিল যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমাদের কাছে এমসিল ছিল, তাই এমসিল দিয়ে ব্যবহার করে কাজ করছি। দেখুন কিভাবে হচ্ছে। এবার এই যে এমসিল, আমাদের দুটো এমসিল খুললে এই দুটো হবে, একটা কালো ভাগ বসবে এবং একটা এই যে আরেকটা দেখতে পাচ্ছেন হালকা গ্রে কালার, এটা কালো, আর একটা গ্রে কালার আসবে। দেখতে থাকুন। এই দুটো পার্টকে একসঙ্গে মিক্সড করতে হবে। দেখছেন এই দুটো পার্ট, তাহলে দুটো পার্টকে একসঙ্গে মিক্স করবেন। এই যে আপনারা দুটোকে ভালোভাবে মিক্সড করবেন, এইভাবে ভালোভাবে মিক্সড করে নেবেন দুটো। দেখবেন কালো রঙের, পুরো একদম মিক্সড করলে কালো রঙের এসে যাবে। তারপরে আপনারা যেইখানে লিকেজ আছে ওইখানে ভালোভাবে দেবেন। এই যে দেখুন আমরা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমাদের এমসিল মিক্সড করে নিয়েছি। এবার যেই জায়গাটা আমাদের ফুটো হয়েছে ওই জায়গাটা ভালোভাবে এমসিল চেপে দিতে হবে আপনাদের। ভালোভাবে এইভাবে চেপে দেবেন। আর যেই জায়গাটা ফুটো হয়েছে ওই জায়গাটা ভালোভাবে দিয়ে আপনি এমসিলকে লাগাবেন। দেখবেন যাতে জল না থাকে ওই জায়গার মধ্যে। জল থাকলে এমসিল ঠিকঠাকভাবে লাগে না। দেখতে দেখুন এই যে আমরা লাগাচ্ছি, এইভাবে ভালোভাবে দেবেন।
এমসিল আমরা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। দেখতে এমসিল লাগিয়ে কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের 90 মিনিট কোনো জল ট্যাঙ্কে ভরা যাবে না। 90 মিনিট ওইখানে লেখা থাকে, 90 মিনিট আপনি কোনোভাবে জল দিতে পারবেন। জল দিলে এমসিলের কোনো কাজ করে না। 90 মিনিট আপনাকে রেস্ট দিতে হবে ট্যাঙ্কে জল লাগানোর পরে। এমসিল লাগানোর পরে আমরা এই যে এমসিল লাগিয়ে দিচ্ছি, এরপর আমরা 90 মিনিট রেখে তারপরে পাম্প চালাবো ট্যাঙ্কে। এই দেখতে পাচ্ছেন ভালোভাবে আমরা একদম চেপে ভালোভাবে দিয়ে দেবেন যাতে লিকেজের কোনো সম্ভাবনা না থাকে। এই যে দেখেছেন আমাদের এমসিল মারা পুরো কমপ্লিট। এই যে ট্যাঙ্কে আমরা ভালোভাবে পুরো 3 দিকে ভালোভাবে যেই সব জায়গায় লিকেজ ছিল সেই সব জায়গায় আমরা ভালোভাবে এমসিল মেরে দিয়েছি। এইভাবে আপনারা আস্তে আস্তে করে এমসিল চেপে চেপে মেরে দেবেন। এবং একটা কথা মাথায় রাখবেন, এমসিল মারার পরে 90 মিনিট আপনারা জল ছাড়বেন না ট্যাঙ্কে, এবং শুকিয়ে গেলে 90 মিনিটের পর আপনারা জল টাকবেন, দেখবেন আপনাদের লিকেজ বন্ধ হয়ে গেছে। এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।